আর ব্রত কথা শান্ত সীমায়ের কথা শুনো সর্বজন, যা হইতে সর্বতাপ হই নিরসন, বিপদ ভঞ্জনী মাতা সর্ব দুঃখ নাশী, ভক্ত বাঞ্ছা কল্পত রুদেন ভক্ত মুখে হাসি, ভক্তের আকুল কান্না শুনিয়া ব্যাকুলা, স্বর্গ থেকে নামে মাতা হইল জ্বালা, মায়ের গুণের কথা কি বা কবো আর, এক মনে নাম নিলে যাবে দুঃখ ভার, তাই বলি শুনো সবে লহ শুক্রবার, পূজার পবিত্র দিন নাহি পাবে আর, এই দিনে নিষ্ঠা মনে জপ মার নাম, শান্তি সুখ পাবে তাহি আর ধনমান, তার ব্রত নামে কেহ হয়ো না কাতর, প্রাণ পায় মিথ্যা নয় হোক মর মর, কারো ভাগ্যে জোটে যদি মার আশীর্বাদ, স্বর্গ হইতে দেবগণ করে সুখ না, তাই বলি মর্তবাসী নাম না ভুলিও, তার নামে শিলাভাসে সঠিক জানিও, পুণ্যময় শুক্রবার যেদিন পাইবে, মুক্তি ভরে মার ব্রত পালন করিবে, অধিক অর্থে নিহিতে নাহি প্রয়োজন, গুড় ছলা দিয়া করো মায়ের পূজন, পালন করো সবে ব্রতের নিয়ম, মায়ের কৃপাতে হবে সার্থক জীবন, গণেশের কন্যা তিনি নামেতে সন্তোষী, দেবী দুর্গা যার গুণে প্রশংসে ভূয়সী, যিনি দেবী মহামায়া তিনি পরমা প্রকৃতি, তিনি সন্তোষী মাতা হলেন সম্প্রতি, এক মনে যে বাতারে করেন শরণ, সকল বিপদে মাতা করেন রক্ষণ, বন্ধনারি পুত্র লোভে তাহারও কৃপায়, ধন ধান্যে পূর্ণ হয় তাহারও আলোয়, রাজ ভয়ে চৌর ভয়ে আর রাজদ্বারে মুক্তি পাবে এক মনে ডাকো সন্তোষীরে, কন্যার বিবাহ লাগি যেবা ব্রত করে, সন্তোষী জননী তার আশা পূর্ণ করে, পালন করব সবে ব্রতের নিয়ম, সন্তোষী কৃপাতে হবে সার্থক জনম, নিরুদ্দেশ হয় যদি কোনো প্রিয়জন, এক মনে সন্তোষীরে করব শরণ, গৃহে পুনঃ ফিরে আসে সেই প্রিয়জন, মিথ্যা নয় ইহা কবু শাস্তির বচন, সিদ্ধিদাত্রী হন তিনি গণেশ তনয়া, সর্বকার্যে জয়ী হয় যদি হয় দয়া, রূপবান গুণবান স্বামী লভিবারে, যেই কন্যা ভক্তি মনে ডাকে সন্তোষীরে, সেই কন্যা স্বামী পায় মনের মতন, সন্তোষী কৃপায় হয় অভীষ্ট পূরণ, রোগগ্রস্ত যেই জন এই ব্রত করে, মা সন্তোষী কৃপায় সুস্থ করে তারে, জীবের দুর্দশা হেরিয়ে এই মর্তধামে আবির্ভূতা হয়েছেন শ্রী সন্তোষী নামে, ব্রহ্মলোকে আছেন তিনি ব্রহ্মাণী রূপেতে, বিষ্ণু প্রিয়া নাম তার হয় গোলোকেতে, শিবানী তাহার নাম কৈলাস মাঝারে, সন্তোষী নামেতে তিনি রণমত্তপুরে, পরমা প্রকৃতি তিনি এ বিশ্ব ভুবনে, এক ব্রহ্ম দুই নয় সুদা যেন মনে, মায়ের নামেতে হবে ভব পারাবার, মনে রেখো এক কথা ভক্তি মাত্র সার, ভক্তি ভরে সন্তোষীর করিলে পূজন, মনের কামনা তার হয় যে পূরণ, বাহ্য আড়ম্বর মাথা কিছু নাহি চাই, গুড় আর ছোলা দিয়ে পুজিবে তাহাই, সাধ্য মত খাজা গোজা যদি পারো দিও, পূজা অন্তে ভক্তি ভরে প্রণাম করিও, ধূপ দিয়ে পুষ্প আদি করিয়া আয়োজন, একত্রে বসিবে সব যত ভক্তগণ, ব্রাহ্মণ করিবে পূজা অতি নিষ্ঠা ভরে, পূজা হোম করিবেন সাধ্য অনুসারে, প্রতিমা পূজায় যদি কেহ ব্রতি হন, স্বাস্থ্যবিধি অনুসারে করিবে পূজন, মূর্তি না থাকিলে ঘট স্থাপন করিয়া, মা সন্তোষীর পূজা করো যতন করিয়া, পূজা শেষে ভক্তি ভরে করো জয়ধ্বনি, সন্তুষ্ট হইবে তাই সন্তোষী জননী, অবশেষে ব্রত কথা করিবে শ্রবণ, সাধ্য মত করো শেষে ব্রাহ্মণ ভোজন, জয় জয় সিদ্ধিদাত্রী সন্তোষী জননী, গণেশের কন্যা তুমি শক্তি স্বরূপিণী, মুরুমতি মোরা তব কি করি বন্দন, নরলোকবাসী তোমার খুঁজে যে চরণ, তব নামে শপথ সব দূরে যায়, গৃহপুণ্য হয় মগ তোমার কৃপায়, দুর্গতি পরমানস তুমি
কুজীব তোমাদের সোলাইনি শত্রু নাশ করো তুমি কৃপানুন হারিনি অন্নদান করো মা গো ক্ষুধার্ত জলে অন্ধজন চক্ষু পায় তব কৃপা করে বিপদেতে রক্ষা করো বিপদ নাশিনী কে দিয়ে করিব পূজা আমি কাঙালিনি কিছু নাই মোর মা গো অশ্রু জল সার এইটুকু শুধু মা গো পূজা উপহার অশ্রু জলে ধোয়াইব চরণ দুখানি সন্তুষ্ট হো মাতা হে